তো শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম একটা নতুন পর্ব নিয়ে। আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। তো আমি ছাদে এসে দেখলাম আমার যতগুলি প্ল্যান্ট আছে সব কটা গাছ একদম তরতাজা হয়ে গেছে। তার পাশাপাশি আমি সেখানে চিন্তা ভাবনা করলাম যে আমার যে পুরনো লাকড়ি বাম্বুগুলো আছে তার কী অবস্থা হতে পারে এখন দেখি। তো সেই অনুযায়ী সব কটা লাকি বাম্বুকে আমি, যেগুলো খারাপ কন্ডিশনে ছিল, বৃষ্টির জলে এটা ভেজালাম। ঠিক 1 ঘন্টা পরে এসে দেখলাম গাছগুলো একদম তরতাজা হয়ে গেছে। তার পাশাপাশি ছাদে যে গাছগুলো আছে সেগুলো একদম ক্লিন হয়ে গেছে। দেখুন, একদম পরিষ্কার হয়ে গেছে। এইটা নতুন হয়েছে, বসেছিলাম, একদম পরিষ্কার হয়ে গেছে। তো তো এটা কারণ কি? এটা কারণ হচ্ছে বৃষ্টির জলের মধ্যে আমাদের হাইড্রোজেন পার অক্সাইড আছে, H2O2। হাইড্রোজেনের ভাগ দুটো, অক্সিজেনের ভাগও দুটো। তো এটা আমাদের ব্যাকটেরিয়া বা জীবাণুমুক্ত করতে সাহায্য করে। সেই জন্য বৃষ্টির জলেতে গাছগুলো সমস্ত রিফ্রেশমেন্ট হয়ে যায়। দেখুন কত সুন্দর। এবার আপনাদের লাকি বাম্বু গাছটিকে দেখাচ্ছি কত পাতাগুলো কেমন দাঁড়িয়ে গেছে। এটা এটা হচ্ছে লোটাস বাম্বু। আমি সকালবেলা সেই জন্য সবার রুটগুলোকে ওপেন করে দিয়েছি, কারণ কি এই রুটগুলোতেও একটু বৃষ্টির জল লাগলে এই রুটগুলো ঠিক হয়ে যাবে, যদি এরকম কোনো রকম জীবাণু আক্রান্ত হয়ে থাকে গাছটি। দেখুন বন্ধুরা, পুরো পরিবেশ কত পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। বৃষ্টির জলেতে পুরো রিফ্রেশমেন্ট চলে আসে গাছের, গাছ যেন তরতাজা হয়ে যায়, গাছের প্রাণ যেন ফিরে আসে। তো বৃষ্টির জল এই সময় যে সমস্ত ফলনগুলি হয় সেই সমস্ত ফলনগুলির জন্য খুবই ভালো, কিন্তু অতিরিক্ত মাত্রার বৃষ্টি আবার ফলনকে ঝরিয়ে দেয়, কুচিয়ে দেয়। তো আজকের ভিডিওটা আশা করি আপনাদের দেখে কিছুটা ভালো লাগবে। তার পাশাপাশি আপনাদের যে লাইক শেয়ার কমেন্টগুলো করার অবশ্যই করে নেবেন। আজকে এই পর্যন্তই থাকলো, ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, যেমনটি কথা ছিল। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। টাটা।